ব্ল্যাক বেঙ্গল আমার আজকের ডেটে সেল আছে 1000 পিস পার ইয়ার। তো আমি যদি 1000 পিস সেল করি 30 লাখ টাকা বছরে আমার কাছে কেউ নিয়ে যেতে পারে না। মানে এখানে নেকড়ে বাঘ আক্রমণ হয় এবং আমারও 2-4টা ছাগল গেছে ওদের পেটে। এটা সম্পূর্ণই জঙ্গলমহল, পুরো 5 বিঘার উপর। সেটা দূর থেকে দেখতে পাচ্ছি বিশাল বড় করে বানিয়েছেন আপনি। 1000 ক্যাপাসিটির সেট আছে আমার এই পাঁচিলের পাশ দিয়ে 27 থেকে 28টা হাতির পাল ছিল। আমার পাঁচিল ঘেঁষা, হ্যাঁ, এটা হচ্ছে একটা অ্যাট্রাকশন। যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজ আমি প্রায় বাড়ি থেকে 250 কিলোমিটার দূরে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে এসেছি। এখানে একটা ব্ল্যাক বেঙ্গলের ফার্ম আছে, যেখানে প্রায় 1000-এর কাছাকাছি ছাগল থাকে। এই ফার্ম থেকে ফার্মের মালিক প্রতি বছর প্রায় 27 থেকে 30 লাখ টাকা প্রফিট করছেন। এবং আপনি এখানে যে ফার্মটা দেখতে পাচ্ছেন, এটা 2 কোটি টাকা ইনভেস্ট করে ফার্মটা বানানো হয়েছে। এখানকার কনস্ট্রাকশন দেখে এবং এখানকার ফার্মের ম্যানেজমেন্ট দেখে আমি পুরো অবাক হয়ে গেছি। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে আজকে সরাসরি ফার্মের মালিকের কাছ থেকে জেনে নেব যে তিনি কেন এত টাকা ইনভেস্ট করলেন এর পেছনে, এবং কিভাবে তিনি এই ফার্মটা ম্যানেজমেন্ট করছেন, কি উদ্দেশ্যে তিনি করেছেন। পুরো বিষয়টা আজকে থাকবে আপনাদের সামনে। তো সরাসরি চলুন আমরা আজকে ফার্মের মালিকের সঙ্গে কথা বলে নিই। নমস্কার দাদা। নমস্কার। তো আপনার পরিচয়টা যদি আমাদের একটু দেন। হ্যাঁ, আমি সুব্রেশ পাহাড়ি, আর আমার ডাক নাম হচ্ছে রাজা পাহাড়ি নামে সবাই মোটামুটি চেনে, পরিচিত আমি এলাকার মধ্যে। আপনি কত বছর ধরে ছাগল পালনের সঙ্গে যুক্ত আছেন? 2017 সাল থেকে আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের সাথে যুক্ত। আচ্ছা, ফার্মটা কি আপনি এখানে একা নিজেই করছেন নাকি আপনার সঙ্গে কেউ আছে? না, আমার পার্টনারশিপে ফার্ম আছে। আচ্ছা। পার্টনার বলতে পারেন, বন্ধু বলতে পারেন, ওয়েলি স্যার বলতে পারেন, মিস্টার দেবদূত ভট্টাচার্য। আচ্ছা আচ্ছা। আর উনি থাকেন কলকাতাতে। তো ওনার একটা স্বপ্ন ছিল যে ফার্ম করবো, দিয়ে আমরা 2 বন্ধু মিলে ভেবেছি। ওকে, আজকে ভেবেই এত বড় ফার্ম বিস্তার হচ্ছে। আচ্ছা আচ্ছা। তো একটা জিনিস আপনার কাছ থেকে আমরা একটুখানি আজকে জেনে নেব যে হঠাৎ এত বড় ফার্ম করার উদ্দেশ্য কি, কত টাকা আপনি এখানে ইনভেস্ট করেছেন, এবং বাইরের ব্রিড ছাড়া কেন ব্ল্যাক বেঙ্গল নিলেন, এবং তার পাশাপাশি শুধু ছাগলের পাশাপাশি আপনি আরও কতগুলো বড় বড় শেড দেখতে পাচ্ছি, এই শেডগুলো বানানোর উদ্দেশ্যটা কি, পুরো বিষয়টা আজকে আপনার কাছ থেকে আমরা একটু জানবো। তো তাহলে চলুন প্রথমে আমরা একটুখানি ফার্মটা একবার দেখে নিই। অবশ্যই। আচ্ছা পাহাড়ে, আপনি এখানে কিভাবে আপনার ফার্মটা বানিয়েছেন? এখানে 5 বিঘা জমির উপর টোটাল ফার্মটা আছে আমার। আচ্ছা। ফার্মের মধ্যে বর্তমানে 3টে আইটেম রেখেছি। একটা হচ্ছে গোটারি ফার্ম, একটা হচ্ছে সোনালী মুরগি ফার্ম, আর হচ্ছে বায়োফ্লক। আচ্ছা। তার মধ্যে রানিং আজকের ডেটে সোনালী মুরগি, এটা নিয়ে আমার 3বার উঠলো সোনালী মুরগি। আচ্ছা। আর গোটারি ফার্ম আমার স্টার্ট হয়েছে এই ফার্মে, এই প্রজেক্টে এই মাস 3 হলো। বাকি আমার যে আগের যে ফার্মটা যেটা ঝাড়খণ্ডে আছে, একটার ক্যাপাসিটি 450 আর একটার ক্যাপাসিটি হচ্ছে 550। আচ্ছা। প্রায় 900 কাছাকাছি আছে। তো ওইখান থেকে একটু উদ্বুদ্ধ হয়েছি। আর টোটাল ফার্মটা আমার ব্ল্যাক বেঙ্গলের উপর। আচ্ছা, পিওর ব্ল্যাক বেঙ্গল নিয়ে আপনি কাজ করছেন? পিওর ব্ল্যাক বেঙ্গল নিয়ে আমি কাজ করছি। আচ্ছা, কি ফিডব্যাক পেয়েছেন এখান থেকে আপনি? ব্ল্যাক বেঙ্গল আমার আজকের ডেটে সেল আছে 1000 পিস পার ইয়ার। 1000 পিস পার ইয়ার শুধু ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা। কস্টিং কি রকম আছে আপনার? 2 টাকা থেকে 3 টাকা, তাও না বর্ষাকালে আছে। আচ্ছা। 2 টাকা থেকে 3 টাকা। শীতকালে যখন পাতাগুলো শুকিয়ে যায় না, আচ্ছা, আর ছাগল গ্রেজিং এ, আপনি দেখতে পাচ্ছেন আপনি ছাগল গ্রেজিং এ পাঠিয়ে দেন? পুরো ছাগলটা আর গ্রেজিং এ যায়। মানে আপনার এখানে খাবার আমি খাবার কথা কিছু দিই না ব্ল্যাক বেঙ্গলকে। আচ্ছা। আমি কিছুই দিই না।
আছে সবকিছুই আমার কাছে। আচ্ছা, আচ্ছা। আমি বর্ষার জন্য স্টক করে রেখেছি। আচ্ছা আমার কাছে সাইলেজ আছে, আমার কাছে বিচলি মানে যেটা খড় বলি আমাদের ভাষাতে, খড় আছে, আচ্ছা। আমার কাছে গমের ভুসি আছে, আমার কাছে সর্ষে খোল আছে, আমার কাছে গম ভাঙা আছে, দানা শস্য যেটাকে বলা হয়। দানা শস্যটা তো ছাগলের গ্রোথের জন্য খুব ভালো। আমি সব রেখেছি, আমি ভুট্টার দানা রেখেছি, ওকে। মিনারেল মিক্সচার আছে, চিটা গুড় আছে, সুন্দর করে বানিয়েও দিতে পারি। এই বর্ষাকালটা আমাকে দিতে হয়, কারণ কি না ছাগল পাতায় যদি জল থাকে না ছাগলটা খেতে যায় না, তো আচ্ছা আচ্ছা। তার জন্য আমাকে স্টক করে শুধু বর্ষাকালটা বাদ দিয়ে সারা বছর আমার গ্রেজিং এর উপরে ছাগল জঙ্গলে খাই। আচ্ছা আমি কোনো খাবার দিই না, হ্যাঁ খালি 3-4টা লোক রেখেছি। আচ্ছা। আর এখানে না ওই একটু একদম পুরোটা তো ফরেস্ট, তো ওই হুড়ার নেকড়ে বাঘ এরকম টাইপের একটু আক্রমণ হয়। আচ্ছা তার জন্য আমাকে আমার স্টাফকে তীর, বল্লম, ধনুক, আচ্ছা আচ্ছা, তরোয়াল এইসব দিয়ে পাঠাতে হয়। এগুলো দিয়ে ছাগল গার্ডে রাখে? এগুলো দিয়ে ছাগলকে ওরা গার্ডে রাখে। মানে এখানে নেকড়ে বাঘ আক্রমণ হয় এবং আমারও আচ্ছা। 2-4টা ছাগল গেছে ওদের পেটে, এমন নয় যে যায়নি, ওরা গেছে, 2-4টা ছাগল নিয়ে গেছে, কিছু করার নেই। তখন আমাকে কি করতে হলো, স্টাফ বাড়ালাম। আচ্ছা আচ্ছা। আর একটু স্টাফ রিক্রুট করলাম, তাহলে কি হলো, ওরা গোল করে চারদিকে ঘিরে দাঁড়িয়ে গেল, মাঝখানে আমার 600-700 ছাগল ঘুরছে। আমি ছাগলকে কিচ্ছু দিই না, কোনো খাবার দিই না। মানে একদম সকালে বেরিয়ে যায়, আবার বিকেল সকালে গেজিং হয় না, দুটো টাইম পাঠাই। একবার সকালবেলায় 10টার সময় চলে গেল, খেয়ে দিয়ে 2-2:30টার সময় ঢুকলো, আবার ঠিক 4টা-4:30টার সময় বেরিয়ে গেল, একদম 6টার সময় পেট ভর্তি করে খাবার খেয়ে নিয়ে চলে গেল। কোনো খাবারের প্রয়োজন আমার খাবারের কোনো প্রয়োজন নেই। না একটা ছাগল ভ্যাবাই মানে ওই ছাগল ভ্যা করে না, আমার ফার্মে কোনো ছাগল ভ্যাবায় না। পেট ভর্তি থাকলে সে কেন করবে, কেন চাইবে? ঠিক। আচ্ছা, তাহলে আমরা একটুখানি ফার্মের শেডটা একবার দেখতে পারি, কেননা শেডটা দূর থেকে দেখতে পাচ্ছি বিশাল বড় করে বানিয়েছেন আপনি। 1000 ক্যাপাসিটির সেট আছে আমার। এটাই হচ্ছে আপনার গোটারি ফার্ম, তাই তো? এটাই হচ্ছে আমার 1000 ক্যাপাসিটির গোটারি ফার্ম। ও কিরকম খরচ করলেন ফার্মের পেছনে? আমার শুধু গোটারি সেটটার পিছনে খরচ হয়েছে 25 লাখ। 25 লাখ টাকা খরচা আছে। আচ্ছা, আচ্ছা। আপনি সেটের কনস্ট্রাকশন দেখলে বুঝতে পারবেন চলুন আমরা কনস্ট্রাকশন আছে। ভেতরে হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ চলুন। স্ট্রাকচার একটা জিনিস আপনাকে একটু জিজ্ঞাসা করি, ব্ল্যাক বেঙ্গলের উপরে কেন ফোকাস করলেন? দেখুন 4 বছর ধরে যখন আমি ব্ল্যাক বেঙ্গল করছি, তো এখানে গিয়ে দুটো জিনিস আমার খুব মানে দৃষ্টি আকর্ষণ করেছে। এক হচ্ছে এর ফিডিং কস্ট 0। আচ্ছা। ব্ল্যাক বেঙ্গলের জন্য কোনো খাবারের তো দরকার হয় না। আচ্ছা। ছোটবেলায় একটা মানে কথা, খুব মায়ের কথা মনে পড়ে, যখন আমি পড়াশোনা করতাম না, মা তখন বলতো তোর দ্বারা আর পড়াশোনা হবে না, তোকে 2টো ছাগল কিনে দেবো, চড়া বিজা। এটা হচ্ছে আমাদের দেশের কথা, মানে আমার মায়ের মুখে শোনা কথা। দেখি মায়ের কথাটা অক্ষরে অক্ষরে ফলে গেল। সত্যি কথা, এই ছাগলগুলো কিন্তু চড়েই খেয়ে নিচ্ছে, আমাকে পিছনে কোনো খরচা করতে হচ্ছে না। তাহলে ফুডিং কস্ট আমার কিন্তু আজকে একটা 0 আছে, নাম্বার 1। আর নাম্বার 2 হচ্ছে এদের রোগ জ্বালা দাদা কম, খুব হাড্ডি ছাগল। ওকে ওকে। আপনি বিদেশি ছাগল নিয়ে করতে হবে না, আমার কোনো ব্যাপার না। আপনি যখন যদি জিজ্ঞাসা করলেন, আপনারা সবাই তো বলছে বিদেশি ছাগল নিয়ে করতে, বাইরের ব্রিড নিয়ে করতে, আপনি তাহলে এটার উপরই কেন তো ফোকাস করলেন? আমার বলার কারণ হচ্ছে যে আমি রাত্রিতে শান্তিতে ঘুমাই। আপনি দেখুন না, আমার একটা ছাগল 1 বছরে ওয়েট আছে মনে হয় 13 থেকে 15 কিলো হবে ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা, হ্যাঁ হয়, ন্যাচারালি 1 বছরে 13 থেকে 15 কিলো ওয়েট আছে ব্ল্যাক বেঙ্গলের। তো মিট পারপাসে 325 টাকা কিলোতে কিন্তু বিক্রি হয় লাইভ স্টক। আচ্ছা। আপনি 14 কিলোই ধরুন, 325 টাকা করে যদি আপনি ক্যালকুলেশন করেন, আর 13 কিলো ধরি, 13 কিলো ধরুন আপনি 13 কিলো যদি ধরেন, তাহলে মোটামুটি আপনার ওই একটা ছাগলের দাম হবে ওই 4200-4200 টাকা মতন হচ্ছে, কি 4700-4200 এরকম হচ্ছে। আপনি পার ডে মোটামুটি ওই 2 টাকা করে ফুডিং কস্টই বাদ দিয়ে দেন, যদিও আমার ফুডিং কস্ট 0, ওই 2 টাকা পরে পার ডে বাদ দিয়ে দেন, তাহলে মাসে যাচ্ছে 60 টাকা। সারা বছরে 720 টাকা, 800 টাকা ধরুন। এবার মেডিসিন প্লাস যে ডাক্তারবাবু ভিজিট যে করছেন, ওনার তো একটা কস্ট আছে, আমি ওটাকেও মিশিয়ে নিলাম। ওটাকে মিশিয়ে নিয়ে আমি একটা লেবার আছে, এটা নিয়ে আপনি ডবল করে দিন, 700 টাকা বাদ দিয়ে দিন। আচ্ছা, প্রায় 1500 টাকা ধরলাম, 1500 টাকা বাদ দিয়ে দিন। তো একটা ব্ল্যাক বেঙ্গল আপনি 1500 টাকা বাদ দেওয়ার পরও 3300 থেকে 3500 টাকা কেউ আপনার কাছ থেকে নিয়ে যেতে পারবে না। ঠিক। বড় বাইরের অ্যাভারেজ আপনার মানে আপনার যেটা বলছেন প্রায় 2700 টাকার কাছাকাছি, মানে আপনার এখানে প্রফিট আছে একদম 2700 টাকা আর কি প্রত্যেকটা ছাগলে আমার প্রফিট আছে। তো বছর শেষে আপনি বলছেন 1000 পিস ছাগল বিক্রি করছেন, আমার 27 লাখ টাকা কেউ নিয়ে যেতে পারে না। আমি যে আজকে এত বড় কস্টিংটা করেছি, আমি কিছু একটা পেয়েছি, তবে আজকে বুকে কিন্তু বল এসছে। তো আজকে যদি আমি 1000 পিসে 27 লাখ টাকা রোজগার করি, ইনকাম হবে আমার পার মান্থ, পার ইয়ার, তো এই ফার্মে যদি আমি 2000 পিস বিক্রি করি, প্রফিট ডবল হয়ে গেল, মানে 54 লাখ টাকা আমি বছরে এমনি পাবো। তাহলে বাইরের ব্রিড নিয়ে ভাববো কেন? ব্ল্যাক বেঙ্গল আমাকে ধোকা দেয়নি, ও কিন্তু আমাকে ফুল সাপোর্ট দিয়ে গেছে। আচ্ছা আচ্ছা। এবং সেই অনুযায়ী ইনভেস্ট করার পেছনে তো নিশ্চয়ই কারণ আছে, মানুষ উদ্দেশ্য ছাড়া 2 কোটি টাকা ইনভেস্ট করবো, আমার নিয়ে আবার 2 কোটি টাকা ঢুকে গেছে। এই ফার্মটা আপনি কোন জায়গায় করেছেন? আচ্ছা, এই ফার্মটার অ্যাড্রেসটা হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট আছে, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট
স্টেশন ডাইরেক্ট একদম ঝাড়গ্রামে আসতে পারেন। আর ওর থেকে ঠিক 8 কিলোমিটার আগে বাঁশতলা বলে যে স্টেশনটা আছে, আচ্ছা, ওই বাঁশতলা স্টেশনের একদম লাগোয়া হচ্ছে আমার ফার্ম আছে। এটা পুরো টোটাল ফরেস্টের মধ্যে আমার ফার্ম আছে। আচ্ছা আচ্ছা কাছে পিঠে 3-4 কিলোমিটারের মধ্যে কিছু নাই, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ। আচ্ছা আচ্ছা, Total। এই পাশে এটা কিসের জঙ্গল? এটা পুরোটা কাজু বাগান আছে। কাজু বাগান, 12 বিঘার কাজু বাগান আছে। ওকে। আর পেছন দিকে তো দেখতে পাচ্ছি ইউক্যালিপটাস। পিছন দিকে ইউক্যালিপটাস আছে, আর রাইট সাইডে আছে আপনার শাল গাছ, শালের আচ্ছা, বাগান। আচ্ছা। মানে ওটা ন্যাচারাল ফরেস্ট। ওকে। Natural। আর এখানে তো দেখতে পাচ্ছি আপনি মানে দু মানুষ উঁচু করে পাঁচিল দিয়ে মানে হাই কনস্ট্রাকশনে পাঁচিল বানিয়েছেন, এটা কারণটা কি? হ্যাঁ, এই কারণটা একটু বলতে হলে আমাদের ঝাড়গ্রামের ঐতিহ্যটা একটু বলতে হয়। সেটা হচ্ছে যে পরশুদিন জাস্ট আমার এই পাঁচিলের পাশ দিয়ে 27 থেকে 28টা হাতির পাল ছিল। আমার পাঁচিল ঘেঁষা। হ্যাঁ, এটা হচ্ছে একটা অ্যাট্রাকশন। মানে অনেকে ঝাড়গ্রামে, মানে কলকাতার মানুষরা ঝাড়গ্রামে হাতি দেখতে যাব বলে কিন্তু ভিজিটে আসে। আচ্ছা। তো ওই হাতি বাবার হাত থেকে বাঁচতে গিয়েই আমাকে এত বড় পাঁচিলের কনস্ট্রাকশন করতে হয়েছে। তারপর শুধু পাঁচিল আমি যে 10 ফুটে তুলেছি তা না, তারপর আবার 2 ফুটে তার কাটার বেড়া আছে। আচ্ছা, আপনি তো বলছেন প্রতি বছর 1000 পিস প্রায় মিট পারপাস বিক্রি করছেন, তো এই ফার্মটাও কি আপনি মিট পারপাস বানিয়েছেন? না, এটা ব্রিডিং ফার্ম। আচ্ছা, এটা ফুল এন্ড হোলি ব্রিডিং ফার্ম আমার। ওকে। আর শুধু তাই নয়, আরেকটা বড় কথা যেটা আপনাকে বলে রাখি, প্রত্যেকটা ছাগলের দেখুন কানে ট্যাগ আছে। আচ্ছা। আজকে যে আমার কাছে 150 পিস প্যারেন্ট স্টক আছে, আপনি যদি 6 মাস পর, 1 বছর পর আসেন না, আপনি ট্যাগ নাম্বারটা তুলে নিয়ে যেতে পারেন। আচ্ছা। যেটা যে প্রপার ব্রিডিং ফার্ম, এটাই তো তার প্রমাণ। প্রত্যেকটা ছাগলের ট্যাগ আছে এবং এটা ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্সের আন্ডারে ইনস্যুরেন্স করা আছে প্রত্যেকটি ছাগলের ইন্স্যুরেন্স করে রেখেছেন? ইয়েস, ছাগলের ইন্স্যুরেন্স করা আছে। আচ্ছা আচ্ছা, কি কারণে আপনি ইন্স্যুরেন্স করিয়েছেন? সিকিউরিটি পারপাস? অবভিয়াসলি সিকিউরিটি পারপাস। আমি কোনো রিস্ক নিতে চাই না। আমি যদি একটা ছাগলে 5000 টাকা 10,000 টাকা ইনভেস্ট করি, তো তার পিছনে 500 টাকা আমি ইন্স্যুরেন্সও করতে পারি। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এটা ব্রিডিং ফার্ম, সেখানে ইন্স্যুরেন্স করতেই হবে। আমার এটা ব্রিডিং ফার্ম যখন, তাহলে আপনাকে ভাবতেই হবে, কারণ এটা প্রায় 6-7 বছর এখানে থাকবে। এখানে আমার থাকবে ছাগল, তাহলে আমি কেন ইন্স্যুরেন্স করাবো না? ঠিক। আমার মনে হয়েছে এটা আমার ইন্স্যুরেন্স দরকার আছে। আমার ছাগলটার দাম সাপোজ আজকে 5000 টাকা আছে, আমি এর পিছনে 500 টাকার ইন্স্যুরেন্স একটা করে রাখলাম, আমার 5,500 টাকা গেল। যাক, কিন্তু ওই যে আপনাকে কিছু না বললাম না যে রাত্রিবেলায় ঘুমোতে পারবেন, এটাও ঘুমানোর একটা, নিশ্চিন্ত ঘুমানোর একটা আরেকটা কারণ। আচ্ছা, আপনার একটা সিক্রেট জানতে খুব ইচ্ছা করছে। আপনার ফার্মে যতগুলো ছাগল আমি দেখলাম, না তো কেউ কাশছে, না তো কারো ঠান্ডা লেগে আছে, মানে এটার মানে সিক্রেটটা কি একটু যদি শেয়ার করেন আমাদের সাথে? অবশ্যই। ফার্স্ট আপনাকে এটা জানতে হবে যে বর্ষাকালে ছাগলের খুরে যেন না জল লাগে। আচ্ছা। এর মানেটাই হচ্ছে এটা যে আমি বর্ষাকালে যদি জল থাকে, তাহলে আমি গ্রেজিংয়ে নিয়ে যাবো না ছাগলকে। আপনাকে এটা মেনটেন করতে হবে। আপনাকে তখন চেষ্টা করতে হবে একটু ড্রাই ফুডের উপর রাখতে। আচ্ছা। এবং তার সাথে যদি আপনার নেপিয়ার, যেমন আমার এখানে স্মার্ট নেপিয়ার লাগানো আছে, আমার তো এখানে দেশি ঘাস, যেটা মানে ছাগল খেতে খুব পছন্দ করে, যেটা গ্রেজিংয়ে গিয়ে খাই, আমার ফার্মের ভিতরেও দেশি ঘাস আছে। আচ্ছা। আমি ওখান থেকে ঘাস কাটিয়ে এনে দিয়ে দিলাম। বিচুলি এটাকে বলে, মানে আমাদের এই ঝাড়গ্রামের ভাষায় এটা হচ্ছে খড়। আপনার খড়েরও স্টক আছে দেখতে পাচ্ছেন, খড় কেটে দিয়ে দেওয়া হলো। কিন্তু ওদেরকে ওই বর্ষাকালে মানে গায়ে যদি জলটা না লাগানো হয়, তাহলে ওদের কিছু সমস্যা। আমার ডাক্তারের পরামর্শ হচ্ছে যেটা খুঁড়ে যেন না জল লাগে, এটা মাথায় রাখবে। এটা কিন্তু আমি একটা, দেখুন, ট্রেনিং তো অনেক জায়গায় নিয়েছি। আমি সরকারি ট্রেনিং ঝাড়গ্রাম পানি সম্পদ বিকাশ ভবন থেকে আমার ট্রেনিং নেওয়া আছে, অনলাইন ট্রেনিং নেওয়া আছে। রিসেন্টলি এই বছরই মার্চ মাসে আরেক জায়গায় ট্রেনিং হয়েছিল। মানে এরকম করে 5-6 জায়গায় যেখানে ট্রেনিংয়ের একটা কথা শুনি না, আমি কিন্তু চলে যাই। 5,000-7,000 খরচা, যদি কিছু অভিজ্ঞতা অর্জন করা যায়, নিত্য নতুন আইডিয়া যদি কিছু পাওয়া যায়, এইভাবেই আমি কিন্তু ছুটি। আমি 4 বছরের একটা হিউজ এক্সপেরিয়েন্স গত রয়েছে। এখনো যদি কোনো যদি বলে যে হ্যাঁ আমরা ট্রেনিং দেবো একটা, আমি কিন্তু চলে যাবো। আচ্ছা আচ্ছা। আপনি যদি খবরটা বলেন, আমি চলে যাবো। আপনার এখানে কি কেউ যদি নতুন ফার্মিং করতে চায় ব্ল্যাক বেঙ্গল নিয়ে, তো সেখানে কি আপনার কাছ থেকে শেখার কোনো ব্যবস্থা আছে? ফুল সাপোর্ট দেবো। আচ্ছা, ফুল সাপোর্ট পাবেন। আমার সাপোর্ট পেতে পারে। ফার্স্ট হচ্ছে ওনারা ঝাড়গ্রামে আসার পর, মানে আমাকে এখানে একটা ফোন করে আসবেন ওনারা। আর আমি বলবো স্পেশালি শনিবার কিংবা রবিবার করে ডেট করে আসতে, কারণ সেই দিন আমার ডাক্তারবাবু ফার্মে আমার ভিজিটে থাকেন। আচ্ছা। ওনার কাছ থেকে একটা, মানে বলতে পারেন একটা ট্রেনিং বলবো না, মানে একটা ফার্ম চালানোর বেসিক নলেজটা পুরোটাই পেয়ে যাবেন। সামান্যতম সর্দিতে, সামান্যতম জ্বরে কি ট্রিটমেন্ট করা উচিত, সেগুলো উনি পেয়ে যাবেন। আর বাকি ওভার টেলিফোনে আমি সব সময় গাইডলাইন দিতে থাকবো, কোনো সমস্যা হবে না। আমার নিজের এখানে এই ফার্মের মধ্যেই আমার ডরমেটারি আছে। আচ্ছা। ডরমেটারিতে এসে ওনারা থাকবেন, রান্নার খাবার ব্যবস্থা থাকবে, কোনো পয়সা কড়ি লাগবে না, কিচ্ছু লাগবে না, ফ্রি অফ কস্টে ওনারা আসবেন। আমি আজকে বলতে পারেন মানে সবার ছোট বড় আশীর্বাদে, ভগবানের ইচ্ছাতে আজকে আমি কিন্তু ব্ল্যাক বেঙ্গলের সাকসেস আছি। তাই বলে আজকে আমি এত বড় ফার্মটা কিন্তু করার সাহসটা পেয়েছি। ঠিক তাই। তো আমি বলি যে আমাকে দেখে যদি কেউ একটু অনুপ্রেরণা পায়, তাহলে আমি খুশি হব। একদম ঠিক। পয়সা রোজগার করে লাস্ট কথা নয়। যদি কেউ ভাবেন যে না এরকম করে মানে বিজনেস করা যায়, ছোট আকারে শুরু করুন না, বড় 50টা ছাগল নিয়ে শুরু করুন না। একদম। আপনি তো বলেন প্রথমে আপনি 50টা দিয়ে, আমি তো নিজে স্টার্ট করেছিলাম 50টা দিয়ে। 4 বছর পর আজকে আমার 900,000 ছাগল আসছে। আরো আমি এত হাজার ক্যাপাসিটি এত বড় ফার্ম বানালাম। নিশ্চয়ই পিছনে কিছু একটা রহস্য আছে, ওই রহস্যটাই হচ্ছে এইটা।
তো তাহলে বুঝতেই পারলেন এই ফার্মের রহস্যটা কি, যেখান থেকে প্রতি বছর প্রায় 27 থেকে 30 লাখ টাকা শুধু প্রফিট আসছে ব্ল্যাক বেঙ্গল থেকে। তো আপনারা যদি মনে করেন এই ধরনের ফার্ম বানাবেন, তাহলে অবশ্যই একবার এই ফার্মটা ভিজিট করুন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি এই ফার্মের পরবর্তী আরও আপডেট চান সেটাও কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।